আলোকরক্ষিণী ও জ্যোতির্বনের ডাক। সেই বহু দূরের এক রহস্যময় জগতের এক কোণে ছিল জ্যোতির্বন, এক জাদুময় অরণ্য, যেখানে প্রতিটি গাছের পাতায় আলো ঝলমল করত, ছত্রাকেরা জ্বলত নীলকুমড়া গোলাপি আলোয়, আর বাতাসে ভাসত মিষ্টি সুরের মতো ফুলের ঘ্রাণ। এই বন ছিল জীবনের, রঙের আর আশার প্রতীক। তার হৃদয়ে ছিল এক গুপ্ত আলো, আলোকফুল, যা পুরো অরণ্যের প্রাণশক্তি। কিন্তু এক অমাবস্যার রাতে নেমে এলো এক কালো ছায়া। দূর মরুভূমির তলদেশ থেকে উঠে এসেছিল কালাবর্ণ, এক পিশাচিনী, যার চোখ দুটি ছিল আগুনের মতো জ্বলন্ত, আর শরীর ছিল ধোঁয়ার মতো অস্পষ্ট ও অন্ধকার। সে আলোকে ঘৃণা করত, কারণ তার নিজের জগৎ ছিল শূন্য ও ছায়ায় ঢাকা। সে বলল, এই বনের আলো আমার হতে হবে। তাকে থামানোর মতো তখন কেউ ছিল না। প্রাণীরা পালিয়ে গেল, ফুলেরা শুকিয়ে গেল, গাছেরা নিঃশব্দে কেঁদে উঠল। চারদিকে নেমে এল হাহাকার। ঠিক তখন ফিরে এল সেই কাহিনীর নায়িকা, সাহসিনী। সে ছিল জ্যোতির্বনের রক্ষিণী। তার চোখ ছিল তারার মতো দীপ্তিময়, চুলে ছিল জ্যোতির ফুল গাঁথা, আর তার হাতে ছিল এক জাদুর তরবারি, যার নাম অরুণালোকে। তার পোশাকে আঁকা ছিল আলোর গীতিকাব্য, এবং তার শরীর জ্বলছিল আলোর আঁচড়ে। সাহসিনীর সঙ্গে ছিল এক মানুষ, আরবিন। শহর থেকে বন দেখতে এসে সে হতভম্ব হয়ে গিয়েছিল এই ছায়ার আগমনে। কিন্তু সাহসিনী তার দিকে তাকিয়ে বলল, তুমি ভয় পেও না, আরবিন। তুমি যদি বিশ্বাস করো, তবে তুমিও আলো ছড়িয়ে দিতে পারো। তাদের পথ রোধ করে দাঁড়াল কালাবর্ণ। সে গর্জন করে উঠল, এই বন এখন আমার। তখনই সাহসিনী বলল, তুমি হয়তো ছায়া নিয়ে এসেছ, কিন্তু আমি আলো নিয়ে এসেছি, আর আলো সব সময় ছায়াকে জয় করে। শুরু হল যুদ্ধ। আলো আর অন্ধকারের, সাহস আর ভয়ের, আশার আর ভয়ের সংঘর্ষ। জ্যোতির তরবারি আর কালো আগুনের ঝলক একে অপরের সাথে আঘাতে আঘাতে লড়ল। চারদিক আলো ও ছায়ার দোলা খেলে যেতে লাগল। ঠিক সেই মুহূর্তে আরবিন খুঁজে পেল বনের হৃদয়ে লুকানো আলোকফুল। সে তা সাহসিনীর তরবারিতে ছুঁইয়ে দিল। সঙ্গে সঙ্গে তরবারি আরও দীপ্তিময় হয়ে উঠল, যেন তাতে নক্ষত্রেরা এসে বাসা বেঁধেছে। সেই আলোয় ভস্ম হয়ে গেল কালাবর্ণ। অরণ্যে ফিরল হাসি, রং, গান আর জীবন। সাহসিনী মৃদু হেসে বলল, এই জগতকে রক্ষা করতে হলে আমাদের হৃদয়ের আলো জ্বালিয়ে রাখতে হবে। আরবিন বলল, আমি সবসময় তোমার পাশে থাকব, আলোকে ভালোবেসে। আর এইভাবেই আলোকরক্ষিণী ও আরবিন আবার জ্যোতির্বনকে ফিরিয়ে দিল তার হারানো জ্যোতির্ময়তা।